আসসালামু আলাইকুম বন্ধুরা। whirlpool কোম্পানির ফ্রেশ কেয়ার মডেল ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন দেখুন। এটা আমি প্রথমে বোর্ডে প্লাগটা লাগিয়েছি, তারপরে ট্যাপের লাইন থেকে ইনপুট লাইনটা ওয়াশিং মেশিনে কানেকশন দিয়ে দিয়েছি ওয়াটার লাইনের জন্য। আর এইটা আউট লাইন, মানে রিজেক্ট জলটা বের হবে। প্রথমে র্যাপিড 13 এ দিয়ে আমি কাপড়টা কাচবো। এটা 30 মিনিটের প্রোগ্রাম। গোল নব যেটা সেটা দিয়ে আমরা প্রোগ্রাম সেটিং করব। এখানে আমি 30 মিনিটের র্যাপিড 13 দিয়েছি। এবার স্টার্ট বাটন চাপবো, তাহলে আমাদের স্টার্ট হয়ে যাবে কাপড় কাচা শুরু। এটা 30 মিনিট হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমি স্পিন অ্যান্ড ড্রেনে করে জলটা বের করে দেব, কারণ অতটা সময় আমি দেখতে পারবো না। এবার স্পিন অ্যান্ড ড্রেন এবার স্টার্ট করে দেব, তাহলে ভেতরের জলগুলা বের হয়ে চলে যাবে। দেখুন, আউটলেট দিয়ে জলটা বের হয়ে বেসিনে পড়ছে। এবার শুকোনোর কাজটা হচ্ছে। যদিও আমি কোনো কিছু দিইনি, তবে জামা কাপড় থাকলে এই অবস্থায় শুকোনোর কাজটা হবে। এইভাবে আপনারা চালাতে পারেন। যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাতে পারেন।